আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল ইটিসি রান্নাঘর। আজ আমি আপনাদের দারুণ মজার ভ্যানিলা চকলেট কেক তৈরি করে দেখাবো। এই কেকটির A to Z রেসিপি আজ আপনাদের কাছে শেয়ার করব। এই কেকটা আমি চুলায় তৈরি করেছি। 2 পাউন্ডের ভ্যানিলা কেক, ক্রিম, ডেকোরেশন সব কিছুই পেয়ে যাবেন এই ভিডিওতে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমরা কেকের বেসটা তৈরি করব। এর জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ প্লাস 1/4 কাপ ময়দা, 1 টিস্পুন বেকিং পাউডার, হাফ টিস্পুন বেকিং সোডা, হাফ টিস্পুন ভ্যানিলা পাউডার, দিয়ে দিচ্ছি 2 চিমটি লবণ। শুকনো উপকরণগুলো চেলে নিয়ে এরপর আরও অ্যাড করব 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এই সব শুকনো উপকরণের পরিমাণটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, চাইলে আপনারা সেখান থেকে চেক করে নেবেন। ভালো মতো চেলে নিয়ে শুকনো উপকরণগুলো এক সাইডে রেখে দিচ্ছি। তো এরপর নিয়েছি আমি 4টি ডিম। দেখতে পাচ্ছেন 4টি ডিমের সাদা অংশগুলো এখন আলাদা করছি। আর ডিমের কুসুমটা যাতে সাদা অংশে না পড়ে, সাবধানে ডিমের কুসুমটা আলাদা করতে হবে। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে ডিমগুলোকে অবশ্যই 1 থেকে 2 ঘন্টা আগে বের করে রাখতে হবে। এরপর একটি শুকনো বাটির মধ্যে ডিমের সাদা অংশগুলো ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আইসিং সুগার। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি লো স্পিডে 2 থেকে 3 মিনিটের মতো। এরপর মিডিয়াম স্পিডে ঠিক ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এজন্য যে চিনির কালারটা চেঞ্জ হয়ে ডিমের ফর্মটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আস্ত চিনি দিলে ডিমের ফর্মটা হতে অনেক সময় লাগে। কথা বলতে বলতে 2 থেকে 3 মিনিটের মধ্যেই এই চিনির কালারটা চেঞ্জ হয়ে ডিমের ফর্মটা হয়ে গিয়েছে। ডিমের ফর্মটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 4টি ডিমের কুসুম আর 4 টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। আবারও আমি লো স্পিডে বিট করব 10 থেকে 15 সেকেন্ডের মতো। এর বেশি বিট করলে ডিমের ফর্মটা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু কেকের মধ্যে আর স্পঞ্জি ভাবটা আর আসবে না। শুকনো উপকরণগুলো আবার আমি চেলে নিচ্ছি। ডিমের ফোমটা খুব সাবধানে মেশাতে হবে। যদি উল্টাপাল্টা ভাবে মেশান তাহলে দেখবেন ডিমের ফোমটা নষ্ট হয়ে গিয়েছে, তখন কিন্তু আর কেকের মধ্যে স্পঞ্জি ভাবটা থাকবে না। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আলতোভাবে খুব সাবধানে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানোর পর যদি মনে হয় কেকের ঘনত্বটা বেশি হয়েছে তাহলে 1 থেকে 2 টেবিল চামচ তরল দুধ দিয়ে দিবেন। আর যদি পাতলা মনে হয় তাহলে 1 টেবিল চামচ ময়দা দিয়ে ব্যাটারটা ভালো মতো মিশিয়ে নেবেন। আর ব্যাটার ঘনত্বটা দেখুন ঠিক এমন হবে, একটার উপর আরেকটা পড়ে যাবে সাথে সাথেই। এরপর 5 ইঞ্চি 2টি মোল্ড নিয়েছি। বেকিং পেপারটা আগে থেকে সাইজ মতো কেটে রেখেছি। অয়েল ব্রাশ করে নিচ্ছি, এর উপর বিছিয়ে দিচ্ছি। কেকটাকে হাই করে ডেকোরেশন করব, তাই আমি ব্যাটারগুলো সমান 2 ভাগে 2টি মোল্ডে ঢেলে নিচ্ছি। এরপর মোল্ড দুটোকে হালকা একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে কোনো বাবল না থাকে। ট্যাপ করে নেওয়ার পর চুলায় একটি হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর মধ্যে কোনো প্রকার বালি আর কাগজ দেইনি। এই কাগজ আর বালি ছাড়াই আপনাদেরকে কেক তৈরি করে দেখাবো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার উপর একটি ছিদ্র ছিল, তাও কাগজ দিয়ে ঢেকে দিচ্ছি। অন্যটিকে পাশের চুলায় বেক করে নিচ্ছি ঠিক একইভাবে। 30 মিনিট পর টুথপিক এর সাহায্যে চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। টুথপিকটা একেবারে ক্লিন এসেছে, তার মানে কেকটা আমার হয়ে গিয়েছে। এখন মোল্ড আউট করে নিচ্ছি। 2টি মোল্ডে কেক বেক করার কারণে এজন্য আমার সময়টা কম লেগেছে। আপনারা যদি 7 ইঞ্চি মোল্ডে 2 পাউন্ডের কেক বেক করতে চান সেক্ষেত্রে সময়টা বাড়িয়ে দিতে হবে। 50 মিনিট ধরে কেকটা বেক করে নেবেন। এখন আমি বেকিং পেপারটা উঠিয়ে দেখাচ্ছি আমার কেকটা কতটা স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে। এর পরের কেকটাকেও মোল্ড আউট করে নিচ্ছি।
কাগজটা উঠিয়ে দেখাচ্ছি কেক দুটো কতটা পারফেক্ট আর সফট হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দর্শক কেকটা কতটা সফট হয়েছে। কেক দুটোকে দুভাগে ভাগ করে নিয়ে 4 পিস করে নিয়েছি। তো প্রত্যেকটা লেয়ারে লেয়ারে এখন সুগার সিরাপ দিয়ে দিব। কেকগুলোকে অবশ্যই কুসুম গরম থাকা অবস্থায় সুগার সিরাপ করতে হবে। এখানে আমি 1/3 কাপ ফুটন্ত গরম পানির মধ্যে 3 টেবিল চামচ চিনি দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। তো আমার সিরাপটা দেওয়া শেষ। এখন আমি শুকনো একটি বাটির মধ্যে 1 কাপ হুইপড ক্রিম নিয়েছি। এখন ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে ক্রিম তৈরি করে নেব। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে করতে ক্রিম হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ক্রিমের মধ্যে যথেষ্ট চিনি দেওয়াই আছে। ক্রিমটা হয়েছে কি না কীভাবে বুঝবেন? বোঝার উপায় হচ্ছে ক্রিমটা হয়ে গেলে বাটিটা উল্টিয়ে নিচের দিকে ক্রিমটা না পড়লে বুঝতে হবে ক্রিমটা হয়ে গিয়েছে। এখন আপনার ইচ্ছে মতো কালার দিতে পারেন। তো আমি সামান্য পিঙ্ক কালার দিয়ে দিয়েছি। ইতিমধ্যে ক্রিমটা আমার হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন ক্রিমটা আমার একেবারে পারফেক্ট হয়েছে। এখন একটি কেক বোর্ড নিয়ে নিচ্ছি। কেক বোর্ডের উপরে কিছুটা ক্রিম মাখিয়ে নিয়েছি। এখন আমরা কেকের উপরে ক্রিম দিয়ে চকলেটের গানাশ দিয়ে দেব। একইভাবে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ক্রিম দিয়ে চকলেটের গানাশ দিয়ে দিচ্ছি। কেকের মধ্যে আমি কম ক্রিম দিচ্ছি, কারণ যাদের জন্য কেকটা তৈরি করছি তারা আমাকে ক্রিম কম দিতে বলেছে। এখন আপনারা যদি কেকের ডেকোরেশনটা আরও গর্জিয়াস করতে চান কিংবা মাঝে আরও ক্রিম দিয়ে কেকটা উঁচু করতে চান, সেক্ষেত্রে ক্রিমের পরিমাণটা 1.5 থেকে 2 কাপের মতো নিতে হবে। এরপর সবার শেষের লেয়ারটার মধ্যে বেশি করে ক্রিম দিয়ে চারদিকে ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি। ক্রিম দিয়ে কেকটাকে কোট করতে করতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই কেকটি তৈরি করা দেখছেন, আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ক্রিম দিয়ে কেকটাকে কভার করে নিচ্ছি। এরপর আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো কেকটাকে সাজিয়ে নিচ্ছি। কেকের চারদিকে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। কেকের উপরে চকলেটের গানাশ দিয়ে কেকটাকে কভার করে নিচ্ছি। এরপর কেকের নিচে বর্ডারটা দিয়ে দিচ্ছি। কেকের উপরে একটি গোলাপের নজল নিয়ে কিছু গোলাপ দিয়ে দিচ্ছি। গোলাপের উপরে কিছু সুগার বল দিয়ে কেকটাকে সাজিয়ে নিচ্ছি। হয়ে গেল দারুণ মজার ভ্যানিলা চকলেট কেক। এই কেকটা আমি আমার ছোট বোনের হাজবেন্ডের জন্য তৈরি করেছি, এজন্য আপনাদের কেটে দেখাতে পারলাম না। আশা করি আজকের আমার এই ভ্যানিলা চকলেট কেকের রেসিপিটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই একবার তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।